Bismillahirrahmanirrahim. In the name of Allah, who is great and who is merciful. Alhamdulillah. I hope all are well by the grace of Almighty. I am also well by the grace of Almighty Allah. Today we are going to discuss about different sound of U. So it's very vital class. ইউ যেহেতু একটি ভাওয়েল, সো ইউ এর অনেকগুলো সাউন্ড থাকতে পারে। ফর এক্সাম্পল, ইউ আ হতে পারে সাউন্ড আ, ইউ ইউ, ইউ ও। এই যে আমরা বিভিন্ন সাইন দেখতে পাচ্ছি, এগুলোকে বলে আইপিএ, ইন্টারন্যাশনাল ফনেটিক্স অ্যালফাবেট। সো আজকে আমরা শিখব ইউ কখন আ হয়, ইউ কখন ইউ উচ্চারিত হয়, ইউ কখন উ উচ্চারিত হয়। লেটস গেট স্টার্টেড। ফর এক্সাম্পল, ইউ কখন আ উচ্চারিত হয়। ফান, ইউ এর পরে যদি এন থাকে, ইউ এর উচ্চারণটা আ এর মতো হবে, যেমন ফান, গান, সান। ইউ এর পরে যদি টি থাকে, ইউ এর উচ্চারণ আ এর মতো হবে। বাট, কাট, নাট। ইউ এর পরে এস থাকলে ইউ এর উচ্চারণটা আ এর মতো হবে। বাস, আস। ইউ এর পরে যদি দুইটি একই কনসোনেন্ট দেখা যায়, তখন ইউ এর উচ্চারণটা আ এর মতো হবে। ফানি, বাটার or butter, sunny, summer. Look at this. ইউ কখন ইউ উচ্চারিত হবে। ইউ এরপর একটি কনসোনেন্ট আর একটি ভাওয়েল যদি ই থাকে, দ্যাটস কলস ম্যাজিক ই। তখন ইউ এর উচ্চারণ ইউ এর মতো হবে। হিউজ, ইউ কনসোনেন্ট ই, হিউজ। কিউব, মিউট। ডিসপিউট, dispute. Human, ইউ কনসোনেন্ট একটি ভাওয়েল। মিউজিক, ইউ কনসোনেন্ট আর একটি ভাওয়েল। আই, কম্পিউটার, ইউ কনসোনেন্ট ই, ভাওয়েল ই। ডিস্ট্রিবিউশন, যখন কোনো শব্দে টি আই ওয়েন থাকবে, এর আগে ইউ থাকবে, ইউ এর উচ্চারণ ইউ এর মতো হবে। ডিস্ট্রিবিউশন। কনফিউশন, এস আই ওয়েন থাকলেও, টি আই ওয়েন থাকলেও। কন্ট্রিবিউশন, ইউ কখন ও উচ্চারিত হয়। ফর এক্সাম্পল, illumination, এল এর পরে ইউ থাকলে ইউ এর উচ্চারণ উ এর মতো হয়। এল এর পরে ইউ, illumination। কনক্লুড, এল এর পরে ইউ, কনক্লুড। কনক্লুশন, এল এর পরে ইউ। ব্লো, ইউ এর পরে ই থাকলে ইউ এর উচ্চারণ ও এর মতো হয়। ব্লো। রো, জুন, ইউ এর পরে কনসোনেন্ট আবার ই, অনেকটা এন ই থাকলে এন ই, এন ই। জুন, রোন।
ফ্লু, ট্রুথ। টি এইচ থাকলে ইউ এর পরে ইউ এর উচ্চারণ উ এর মতো হবে। থ্যাংক ইউ।